Popularly, Papi, they are our people who told me shit. No, Papi, নামটা হঠাৎ করে চেঞ্জ করতে গেলে কেন? I like to do so. ইন্ডিয়া বাংলাদেশ দুই দেশেরই জাতীয় সঙ্গীত লিখছেন রবীন্দ্রনাথ এমন তার ভূমিকা কেউ গাই দিতে তাই তার গান তার শুনে গাইলেই সবাই খুশি ওকে আমাকে রবীন্দ্রনাথের গান শিখাচ্ছি রবীন্দ্রসঙ্গীত সবাই দেয় রবীন্দ্রসঙ্গীত না চাইতে পারে Papi, man. Tommy, Canada থেকে কবে এলে? Good morning, Friday. দেখো না। দাবা হচ্ছে কেন জামাই বললে ওই জন্য। আমার মনে হয় নেক্সট উইকেন্ড আসছে বিয়ের ফাইনাল। ও আচ্ছা, হ্যালো। তোমার কোনো চিন্তা নেই। তোমার বাবা মা এলেই আমি তাদের সঙ্গে কথা বলবো যত শীঘ্রই সম্ভব চুক্তির সঙ্গে বিয়ের ফাইনাল করবো। শালা এই বেতে থেকে সব ফিট করে বোমও ফিট করতেছে গান আছে কাল সকালে জাজ বলতেও যাবে জানতো গাড়ির নিচে একটা টাইম বোম লাগানো থাকবে আর এটাই হলো সেটা বেশ ভালো ঘুমিয়েছিলাম কুকুরের মতো কুকুর করে না তো চলো আমার সাথে। আমি বাসের কাছে যাচ্ছি কেউ নেই আমার সাথে Michael. আমার কপালে কি আছে কি জানি আচ্ছা শোনো, ও যদি এখানে আসে তুমি বলবে আমি এখানে নেই। বেশ না দেখলে ও আরে বাপি ম্যান,
প্লিজ দাঁড়াও। কোথায় লুকোবা? কোথায় লুকাই বলো তো? আমি বাসে তলাটা লুকাই। কেন? না, না, না। ঠিক আছে, ও যদি এখানে আসে বলবে আমি এখানে নেই। ওকে? এইবারে ব্যাগ দেখা না করতে রাখতে তলা পড়বি না। এই, তুমি এখানে কি করছো? আর বলবেন না মানুষের আমার হাতে ব্যথা কাল সকালে রাস্তায় বুঝি হইব সারা সকাল দেখছি আমার হাতে ব্যথা বুঝতে করতে পারো না তুমি আমার কথা শুনতেছি না তাই তো ওনার হাত থেকে বাঁচার জন্য এখানে এসে ঢুকেছি